শীতে বাচ্চাকে ঠান্ডা লাগার সমস্যা থেকে দূরে রাখতে চান? এই টিপসটি মেনে চলতে পারেন। শীত উপস্থিত, এই সময় বাচ্চাদের চিলড্রেনদের মধ্যে বাড়তে পারে ঠান্ডা লাগার সমস্যা। তাই সকল অভিভাবকদের এই সময়টা সতর্ক থাকতে হবে, বাচ্চাকে ঠান্ডা লাগার সমস্যা থেকে দূরে রাখতে হবে। শীতের আমেজ উপভোগ করতে ব্যস্ত বাঙালি, ঠান্ডা পরিবেশে সকলে নিজের মতো করে বেঁচে চলছেন। তবে বিশেষজ্ঞরা বলেছেন এই আবহাওয়ায় নানান রোগ বিরোধে আক্রান্ত হওয়ার আশঙ্কা বেড়ে যায়। পরিবেশে ভাইরাস ব্যাকটেরিয়া হয়ে ওঠে সক্রিয়, এমনকি বাতাসে ধুলোবালি ময়লা বেড়ে যাওয়ায় শীতে অ্যালার্জি বাড়ে। তাই এই সময়টায় সকলকে সতর্ক থাকতে হয়। তবে শীতে বিশেষভাবে সচেতন থাকতে হয় বাচ্চার স্বাস্থ্য নিয়ে, কারণ বাচ্চাদের মধ্যে এমনি ইমিউনিটি থাকে কম, তার উপর এই ধরনের জীবাণুর রমরমায় বাচ্চাদের ঠান্ডাও লেগে যায় সহজে, নাক দিয়ে জল পড়ায়, হাসি হয়, কাশিও থাকতে পারে, এমনকি হতে পারে শ্বাসকষ্টও। তাই এই সময়টায় অভিভাবকদের থাকতে হবে সতর্ক। এবার আসুন জেনে নেওয়া যাক ঠিক কোন কোন উপায়ে বাচ্চাদের এই সমস্যা থেকে দূরে রাখা যাবে। 1. শীত কাপড়। শীত পড়লে প্রথমেই বাচ্চার শীত কাপড়ে জোর দিন। বিশেষত বেশি ঠান্ডায় বাচ্চার মাথায় টুপি ও পায়ে মোজা পরাতে হবে। গায়ে পরান হালকা শীত কাপড়, তবে খেয়াল রাখবেন বাচ্চা যেন খুব গরম না লাগে। বাচ্চা ঘামলে বা কাঁদলে কাপড়ের ভার কমিয়ে দিন। 2. বাচ্চার হাত পরিষ্কার রাখুন। বাচ্চারা কথায় কথায় মুখে হাত দেয়, তাই আপনাকে অবশ্যই মাঝে মাঝেই বাচ্চার হাত পরিষ্কার করে দিতে হবে, তবেই জীবাণুর হাত থেকে পাওয়া যাবে মুক্তি। আর একটু বড় হওয়া বাচ্চার অভিভাবকরা বাচ্চাকে হাত ধোয়ার অভ্যাস শিখিয়ে নিন। বাচ্চার খেলনা পরিষ্কার রাখুন। বাচ্চার খেলনায় মিশে থাকতে পারে জীবাণু, তাই খেলনা গরম জলে মাঝে মাঝেই পরিষ্কার করুন, তবেই খেলনার উপর থেকে সরানো যাবে জীবাণু। 4. নিজের হাত পরিষ্কার করুন। আপনি বাচ্চাকে ধরছেন, তাই আপনার হাতে জীবাণু থাকলে তো বাচ্চার কাছে সেই জীবাণু পৌঁছে যাবে। তাই নিজের হাত ভালো করে সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে বাচ্চাকে ধরুন। 5. অসুস্থ মানুষের থেকে বাচ্চাকে দূরে রাখুন। বাড়িতে কারো ঠান্ডা লাগলে বাচ্চাকে তার সামনে নিয়ে যাবেন না, তাকেও বাচ্চার সামনে আসতে বারণ করুন। তবে বাচ্চার মায়ের ঠান্ডা লাগলে তখন আর এই বাধা চলবে না, বিশেষজ্ঞের পরামর্শ মতো চলতে হবে। 6. টিকা ভ্যাকসিন। বাচ্চার টিকা তাদের মধ্যে নির্দিষ্ট অসুখের বিরুদ্ধে রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউনিটি সিস্টেম তৈরি করে। তাই আপনাকে বাচ্চার টিকা একেবারে সময় মতোই দিতে হবে, কোনো অজুহাত চলবে না। ওয়েলকাম টু মাই চ্যানেল ন্যাশনাল হেলথ অ্যান্ড বিউটি। জাকির ইসলাম আমি আজকে আপনাদের সঙ্গে। আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথে বেল আইকনটি বাজিয়ে নিবেন, যাতে করে এই ধরনের পরবর্তী যে কোনো ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।